হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু দিস ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো ব্রায়োনিয়া এলবা পার্ট 5, কাশি, নাক দিয়ে রক্তস্রাব ও ঠুনকো বা দুগ্ধজ্বর। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব ও ফলো করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কাশি ব্রায়োনিয়ার সমস্তই শুষ্ক ভাব, তাই এর কাশিও হবে শুষ্ক। গলা কুটকুট করে কাশি ও গলার স্বর কর্কশ হয়। গয়ার বা স্লেমা আদৌ উঠে না, যদিও ওঠে তা অনেক কষ্টে, অতি অল্প মাত্রায়, এবং তার রং হয় হরিদ্রা বর্ণের অথবা রক্তের সিড মিশ্রিত। রোগী কাশবার সময় হাত দিয়ে বুক চেপে ধরে। কাশির সঙ্গে অত্যন্ত মাথা ব্যথা থাকে এবং গরম ঘরে থাকলে ও আহারের পর কাশির বৃদ্ধি হয়। কাশির সঙ্গে মাথা ব্যথা এটি নেট্রামিউরেও আছে, তবে তাতে নরণে চরণে বৃদ্ধি এই লক্ষণটি নাই। ব্রায়োনিয়ায় নরণে চরণে যেমন বৃদ্ধি হয়, নেট্রামিউরে সেটি নাই। নাক দিয়ে রক্তস্রাব যে কোনো কারণেই হোক না কেন, নাক দিয়ে রক্তস্রাব হলে প্রায় ব্রায়োনিয়ায় উপকার হয়। যে কোনো প্রকার নাক দিয়ে রক্তস্রাব যদি হয়, সেটার প্রায়ই ব্রায়োনিয়ার দ্বারা উপকার সাধিত হয়। স্ত্রীলোকদের ঋতুকালের মধ্যে বা ঋতুস্রাবের পরিবর্তে নাক দিয়ে রক্তস্রাব হলে ব্রায়োনিয়া উপকারী। আবার ঋতু বন্ধ হয়ে ফুসফুস হতে রক্তস্রাব যদি হয়, তাহলে ফসফরাস। পাকস্থলী হতে রক্তস্রাব হলে পালসেটিলা উপযোগী। সিনসিও ঋতুস্রাব বন্ধ হয়ে কাশিতে গয়ারের সঙ্গে রক্ত উঠলে উপকারী। সিনসিও একটি ঔষধ। যদি ঋতুস্রাব বন্ধ হয়ে কাশিতে গয়ারের সঙ্গে রক্ত উঠে, তাহলে সিনসিও উপকারী। রক্তস্রাবে হেমামেলিস মিলিফোলিয়াম নেট্রাম নাইট্রি এই ওষুধগুলো কাজ করে এবং উপযোগী, তবে সেটির লক্ষণ অনুযায়ী। ঠুনকো বা দুগ্ধজ্বর প্রথম অবস্থায় ব্রায়োনিয়ার দ্বারাই প্রায় স্তন প্রদাহ আরোগ্য হয়। প্রথম অবস্থায় ব্রায়োনিয়ার দ্বারা প্রায়ই অধিকাংশ স্তন প্রদাহ আরোগ্য হয়। প্রদাহিত স্থান লাল বর্ণ নয়, শক্ত উত্তপ্ত। প্রদাহিত স্থানটি যেখানে ব্যথা, সেই স্থানটি হবে শক্ত ও গরম, উত্তপ্ত। অত্যন্ত ব্যথা, একটু নড়লেই যন্ত্রণা বাড়ে। এই লক্ষণে ব্রায়োনিয়া উপযোগী। এক্ষেত্রে লক্ষণ অনুযায়ী ফাইটোলক্কাও উপযোগী। এছাড়া বেলেডোনা, ফাইটোলক্কা, মার্কুরিয়াস, হিপারসালভ অবস্থা অনুযায়ী এই পীড়ার বা এই রোগের ভালো ঔষধ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনার ভিডিওটি দেখে জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো আপনাদের সকলকে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।